দর্শক দেখতেছেন আমার হাতে একটি চুনের দোলা। এই চুনের দোলা দিয়ে আমি ঘর জীবাণু মুক্ত করি। গোটা ঘর চুন দিয়ে পানি দিয়ে মিশিয়ে, এই যে দেখতেছেন, এটা দেখাও, হ্যাঁ, এই যে ড্রামের ভিতরে পানি দিই আমরা। পানি দিয়ে চুন, এর ভিতরে চুন দিয়ে দিই। দেওয়ার পরে আধা ঘন্টা 1 ঘন্টা পরে চুনগুলো যখন ভিজে একদম হয়ে যায়, দোলা ছেড়ে যায়, তখন আমরা মিশিয়ে মগ দিয়ে আমরা চুনগুলো গোটা মেঝেটাকে একদম সুন্দরভাবে, একটুকু যেন অপরিষ্কার না থাকে, সম্পূর্ণ চুন দিয়ে যেন মাখায় দিই, কোনো জীবাণু থাকবে না। হ্যাঁ দর্শক, এই চুন দেখেন, মেঝেগুলো দেখান, হ্যাঁ দেখেন, সবগুলো জায়গায় আমি চুন দিয়ে দেবো। চুন দিয়ে দেবো দর্শক। চুন দিয়ে আমি এখন পানি দিয়ে দেবো। পানি আগে দেবো, চুন পানি দিয়ে দেবো। এই দেখেন, ঘর ওয়াশ করেছি আমি। জীবাণুমুক্ত যে মেডিসিন আছে, জীবাণু মেডিসিন দিয়ে আমি পুরা ঘর আমি ওয়াশ করেছি। এখন আমি চুন দিয়ে আরো জীবাণুমুক্ত করে নেব। আজকে আমার মানে এটা হুদাই ভিডিও। $1 রেখে দেবো শুধু, হ্যাঁ ঢালেনি তো, 6.5 কেজি দিয়ে দেবো। হ্যাঁ।